আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু বিসমিল্লাহ হোমিও হল ইউটিউব চ্যানেল। আমি মোহাম্মদ আব্দুল ওয়াদুদ পুনরায় হাজির হয়েছি একটি নতুন ভিডিও নিয়ে, একটি নতুন বিষয় নিয়ে। আজকে আমি এই ভিডিওটিতে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে আমাদের বুকে জমে থাকা, গলায় জমে থাকা পুরাতন কফ বা শ্লেষ্মা বের করে দেবে কোন হোমিও ঔষধের মাধ্যমে। আজকে আমি হোমিও কম্বিনেশনের কথা বলবো বা জানাবো, যেটি আপনাদের পুরাতন জমে থাকা শ্লেষ্মা আর গলায় জমে থাকা কফ, আর এর সাথে সাথে এই ভিডিওটিতে শ্লেষ্মা গঠিত রোগ ব্রঙ্কাইটিস সম্পর্কে আলোচনা করব। তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা ভিডিওর নিচে যে লাল সাবস্ক্রাইব বাটন রয়েছে তাতে ক্লিক করে দিন। তার পাশেই যে ঘন্টা চিহ্ন রয়েছে তাতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করুন। তাহলে আমি যে নতুন ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশন আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ব্রঙ্কাইটিস অর্থাৎ রিয়া কথাটি রয়েছে। রিয়া যেখানে থাকে সেখানে ক্ষরণের ব্যাপার থাকে, যেমন লিউকোরিয়া, সাদা স্রাবকে লিউকোরিয়া বলা হয়, সেখানেও একটি ক্ষরণ ঘটে। ব্রঙ্কাইটিস এখানে শ্লেষ্মা ক্ষরণকে বোঝায়। যদি প্রতিদিন 100 মিলিরও বেশি শ্লেষ্মা কফ বের হয় তখন এটিকে ব্রঙ্কাইটিস বলা হয়। ব্রঙ্কাইটিস বা শ্লেষ্মা ক্ষরণের যে সমস্ত কারণ রয়েছে তা হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস। যদি ক্রনিক ব্রঙ্কাইটিস হয় তার ফলেও ব্রঙ্কাইটিস হয়। এজমা, হাঁপানির ফলেও ব্রঙ্কাইটিস হয়। টিউবারকুলোসিস, টিবি এটি হলেও ব্রঙ্কাইটিস হয়। এর সাথে সাথে লাংস ক্যান্সার, ফুসফুসের যদি ক্যান্সার হয়ে থাকে তার ফলেও ব্রঙ্কাইটিস হয়। এই সমস্ত রোগ যদি আপনাদের হয়ে থাকে, যেমন লাংস ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার যদি হয়ে থাকে, তাহলে এগুলোর চিকিৎসা আপনাকে করতে হবে। আজকে আমি এই ভিডিওটিতে জমে থাকা পুরাতন কফ কিভাবে বের করবেন সে সম্বন্ধে বলবো বা জানাবো। বিভিন্ন কারণে ব্রঙ্কাইটিস হয়, তার ফলেও বুকে কফ জমে থাকে, গলায় কফ জমে থাকে। এছাড়া কাশি, জ্বর, ঠান্ডা লাগা ইত্যাদির কারণেও বুকে কফ, গলায় কফ জমে থাকে। যদি এরকম হয় তাহলে কি কি লক্ষণ দেখা দেবে? গলায় গড়গড় করবে, গলায় সাই সাই শব্দ করবে, বুকে চাপ বোধ হয়, বুকে ব্যথা করে, কাশলে ব্যথা করে, রাতে ঘুম পাড়তে কষ্ট হয়, দুর্বলতা আসে, ওজন কমতে থাকে ইত্যাদি লক্ষণ দেখা দেয়। আজকে আমি এমন একটি হোমিও কম্বিনেশনের কথা জানাবো যেটি ব্রঙ্কাইটিস এর ক্ষেত্রে পুরাতন রোগ, পুরাতন কফ শ্লেষ্মা যদি জমে থাকে তা কিছুদিনের ভেতরেই বের করে দিবে। এই কম্বিনেশন মেডিসিন তৈরি করতে যে মেডিসিন লাগবে তা হচ্ছে এক, জাস্টিসিয়া মাদার টিংচার। জাস্টিসিয়া মাদার টিংচার এটি বাসক পাতার রস দিয়ে তৈরি করা হয়েছে। এটি নতুন বা পুরাতন কফ, কাশি, ঠান্ডা খুব দ্রুত ভালো করতে সাহায্য করে। দ্বিতীয় যে মেডিসিন লাগবে তা হচ্ছে হাইড্রাস্টিস ক্যান মাদার টিংচার। হাইড্রাস্টিস ক্যান মাদার টিংচার এটি পুরাতন কফ, বুকে জমে থাকা কফ তুলতে খুবই কার্যকরী একটি মেডিসিন। তৃতীয় যে মেডিসিন লাগবে তা হচ্ছে বালসাম পেরু মাদার টিংচার। বালসাম পেরু মাদার টিংচার এটি গলায় জমে থাকা পুরাতন কফ, বুকে জমে থাকা পুরাতন কফ, যারা অত্যাধিক কাশেন, কফ বের হয়, সেক্ষেত্রে কফ দূর করার খুবই কার্যকরী একটি মেডিসিন। এই তিনটি হোমিও মেডিসিন হোমিও ফার্মেসি হতে 30 ml 30 ml করে কিনে নেবেন। এরপর 100 ml একটি খালি শিশিতে ভরে নেবেন। এরপর 10টি জাকি দিয়ে নেবেন। তৈরি হয়ে গেল ব্রঙ্কাইটিস কম্বিনেশন বা বুকের গলায় জমে থাকা কফ তোলার কার্যকরী হোমিও কম্বিনেশন। এবার বলি এই মেডিসিন খাওয়ার নিয়ম। 20 ফোঁটা করে দিনে 3 বার খাবেন। খাবার খাওয়ার আধা ঘন্টা পরে খাবেন। হাফ কাপ হালকা গরম জলের সাথে মিশিয়ে খাবেন। ব্রঙ্কাইটিস বা কফ তোলার জন্য যে মেডিসিন খেতে হবে তা হচ্ছে কেলিবাইক্রম 30। কেলিবাইক্রম 30 এটি কফ তোলার ক্ষেত্রে, কফ ভালো করার ক্ষেত্রে খুবই কার্যকরী একটি মেডিসিন। এবার বলি এটি খাবার নিয়ম। 3 ফোঁটা করে দিনে 3 বার খাবেন। খাবার খাওয়ার 1 ঘন্টা আগে খাবেন। হাফ কাপ জল মিশিয়ে খাবেন।
প্রিয় বন্ধুরা, ব্রঙ্কাইটিস ভালো করার জন্য যে মেডিসিন খেতে হবে তা হচ্ছে কোরেলিয়াম 200। কোরেলিয়াম 200 এটি 7 দিন পর পর সকালে 5 ফোঁটা করে হাফ কাপ জল মিশিয়ে খাবেন। যেদিন কোরেলিয়াম 200 খাবেন সেদিন অন্য কোনো মেডিসিন খাবেন না। প্রিয় বন্ধুরা, আজকে যে ব্রঙ্কাইটিস বা কফ তোলার জন্য যে মেডিসিনের কথা বললাম, এগুলো মেডিসিন আপনারা হোমিও ফার্মেসি হতে কিনে নেবেন আর 3 থেকে 6 মাস পর্যন্ত খাবেন। তাহলে দেখবেন কিছুদিনের ভিতরেই আপনার শ্লেষ্মা ভালো হতে শুরু করবে ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের কফ তোলার বা ভালো করার ক্ষেত্রে অনেক উপকারে আসবে। তাই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।